আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাচ্ছি ১ কাপ আটা দিয়ে কিভাবে ১ কেজি মচমচে রসালো জিলাপি তাও আবার খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। আমরা যদি এরকম মচমচে রসালো জিলাপি বাসায় খুব সহজে তাও আবার আটা দিয়ে বানাতে পারি, তাহলে কেন বাজার থেকে মশামাছি বসা, ধুলাবালি পড়া জিলাপি তাও আবার বেশি দাম দিয়ে কিনে খাবো? তাহলে চলেন যাই দেখে আসি কিভাবে বানানো হয়েছে মচমচে রসালো জিলাপি। প্রথমত আমি জিলাপি শিরাটা বানিয়ে নিব, সেজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির সাথে দিব 1 কাপ পানি। যারা নতুন রাঁধুনি মানে নতুন জিলাপি বানাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শিরার মাপটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের শিরাটাও হবে পারফেক্ট। দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচগুলো দিয়ে একটু নেড়ে দিব যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু দেখবেন এরকম বলক চলে আসছে। যখন এরকম টকবগে ভালোভাবে বলক চলে আসবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। যদি 2 কাপ চিনির সাথে 1 কাপ পানি দিয়ে জাল করেন তাহলে কিন্তু অবশ্যই বলক আসার সাথে সাথে বন্ধ করে দিতে হবে, তা না হয় কিন্তু শিরাটা আঠালো হয়ে যাবে। আর জিলাপির শিরা কিন্তু অনেকটাই পাতলা থাকে। তো দেখেন চুলাটা বন্ধ করে দিয়েছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাও অবশ্যই দিয়ে নেবেন। ঘিটা দিলে কি হয়, যখন জিলাপিটা খাবেন তখন সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। তখন মনে হবে যে জিলাপিগুলা ঘিয়ে ভাজা হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন শিরাতে জিলাপিগুলা দিব তখন কিন্তু শিরাটা হালকা গরম থাকতে হবে। এই তো চলে আসছি জিলাপির ব্যাটারটা বানানোর জন্য। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আটা কিন্তু সচরাচর সবার ঘরেই থাকে, ময়দাটা তেরকম থাকে না। সেজন্য আজ আমি আটা দিয়েই খুব সহজভাবে জিলাপির রেসিপিটা দেখাচ্ছি, যাতে করে সবাই বানিয়ে খেতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিছি, বেকিং সোডা না। বেকিং সোডাটা দিলে কি হয়, জিলাপিটা ভালোভাবে ফুলে। আর বেকিং পাউডারটা দিলে জিলাপিটা খুবই মোচমোচে হয়, খেতে ভালো লাগে। পার্থক্য এতটুকুই। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আমি হাত দিয়ে গুলে নিচ্ছি, আমার মনে হয় হাত দিয়ে গুলে নিলেই ব্যাটারটা খুবই ভালো হয়। তো দেখেন অল্প অল্প পানি দিচ্ছি আর গুলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু সাবধানে গুলে নেবেন। এই ব্যাটারটা গুলতে পানির পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। তো দেখেন কিন্তু ব্যাটারটা গুলে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব 1/2 টেবিল চামচ অরেঞ্জ ফুড কালার। কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিলেও হবে। কিন্তু কালারটা দিলে জিলাপির কালারটা খুবই সুন্দর আসে, বাজারের জিলাপির মতো। আর যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিসটা কিন্তু খাওয়ার আকর্ষণও বেড়ে যায়। এই তো দেখেন 4-5 মিনিট কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু জিলাপিটি খুবই ভালো হবে। তো এখন একটা সসের বোতলে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আর সসের বোতলের মুখটা কিন্তু অনেকটাই চিকন থাকে, আমি কেটে বড় করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখেন তেলটা কিন্তু গরম হয়ে আসছে। এখন আমি সসের বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আর জিলাপি হয়ে যাচ্ছে। কতটা সহজ তাই না? আর কিন্তু অনেকটা মজার ব্যাপার। আনন্দের সাথে কিন্তু এই জিলাপিগুলা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন যে কেউই খুব সুন্দরভাবে জিলাপিগুলা বানিয়ে নিতে পারবেন। আর খেতেও অসাধারণ মজার হয়। বাজারের জিলাপি থেকে দ্বিগুণ বেশি স্বাদের হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তো দেখেন আমি কিন্তু জিলাপিগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন এরকম লাল হয়ে আসবে তখনই কিন্তু আমি জিলাপিগুলা তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই তেল থেকে উঠিয়ে সাথে সাথে দিয়ে নেবেন। এই তো দেখেন আমি একটা বেসালার সাহায্যে ভালোভাবে নেড়ে চেপে চেপে শিরাতে দিয়ে দিচ্ছি, যাতে করে জিলাপির ভিতরে ভালোভাবে শিরাটা ঢুকে যায়। আর শিরাতে কিন্তু বেশিক্ষণ রাখতে হয় না, 1 মিনিটের মতো রাখলেই হয়। এই তো দেখেন আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর শিরাতে জিলাপিগুলো দেওয়াতে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতেছেন। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লে বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর এই বোনটাকে ভালোবেসে একটা লাইক তো অবশ্যই করে দেওয়া যায়, তাই না? পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এভাবে পাশে থাকার জন্য ডাবল ধন্যবাদ। ভালো থাকেন।